আমরা জানি যে কোনো একটা ইঞ্জিনের ক্ষেত্রে এফিসিয়েন্সি হচ্ছে এখানে কিউএইচটা হচ্ছে আমার যে থার্মাল রিজার্ভার থেকে হিট অ্যাবজর্ব করে, এবং কিউটিটা হচ্ছে আমার যে থার্মাল রিজার্ভারে হিটটা রিজেক্ট করে। এখন আমাদের এখানে একটা মনে প্রশ্ন আসতে পারে, এই কিউটির মান আমি কি কোনো জিরো করতে পারি না? এই কিউটির মান যদি আমি জিরো করি তাহলে কিন্তু আমার এই হিট ইঞ্জিনের এফিসিয়েন্সি হয়ে যায় 100%। তাহলে আমি এই হিট ইঞ্জিনের কিভাবে এফিসিয়েন্সি 100% করতে পারি এটাই এখন আমি দেখব। তাহলে এই কিউটি কি আসলেই জিরো করা সম্ভব? তাহলে এটা নিয়ে একটু কথা বলি। ধরলাম এটা একটা সিলিন্ডার, এটা হচ্ছে পজিশন 1, এবং এই সিলিন্ডারের পিস্টনের উপর একটা ম্যাস চাপিয়ে দেওয়া আছে, অর্থাৎ এই সিলিন্ডারের উপর একটা লোড আছে। এখন আমি এই সিস্টেমটাকে হিট দিলাম, হিট দিতে এখন কি হবে যে সিস্টেমটা আমার পজিশন বিতে গিয়ে পৌঁছালো। যখন আমার পজিশন বিতে গিয়ে পৌঁছালো তখন আমি এই সিলিন্ডার থেকে এই লোডটা রিমুভ করলাম, অর্থাৎ এই সিলিন্ডার পিস্টনটা মাত্র আমার বিটা টাচ করেছে এই মুহূর্ত, এই পজিশনে। সিলিন্ডারটা যখন পজিশন এতে ছিল ধরলাম, তখন সিলিন্ডারটার টেম্পারেচার ছিল 30°C, এবং আমি সিলিন্ডারটাতে 100 কিলোজুল হিট দেওয়ায় আমার সিলিন্ডারটা বি পজিশনে এসে পৌঁছালো। এখন সিলিন্ডারটার টেম্পারেচার হচ্ছে 90°C। এ থেকে বিতে আসতে আমার সিলিন্ডারটার কাজ করা লাগছে 15 কিলোজুল। তাহলে আমার এখানে অবশিষ্ট আছে 85 কিলোজুল। আমি চাই এই 85 কিলোজুলটাকে কোনো এক জায়গায় স্টোর করতে। কেন স্টোর করবো? যেহেতু এই ইঞ্জিনটা একটা সাইক্লিক ইঞ্জিন, অর্থাৎ একবার বি থেকে এতে আসবে আরেকবার এ থেকে বিতে আসবে, এভাবে পজিশন চেঞ্জ করবে। তো আমি চাই এই হিটটাকে আমি স্টোর করতে, যখন ও আবার এ পজিশনে আসবে তখন আমি এই হিটটাকে ব্যবহার করব। ওকে, খুব ভালো জিনিস। তাহলে আমি যদি 85 কিলোজুল ওকে যদি কোথাও স্টোর করতে যাই, তাহলে ওকে এমন কোথাও স্টোর করতে হবে যেখান থেকে আমি হিটটা পাবো, অর্থাৎ একটা থার্মাল রিজার্ভার স্টোর করতে হবে। আমি ধরলাম এই 85 কিলোজুল ওকে আমি 100°C টেম্পারেচারের কোনো একটা রিজার্ভারে স্টোর করব। এখন এটা কি আসলেই পসিবল? এটা তো পসিবল না, কারণ আমার সিস্টেমের টেম্পারেচার হচ্ছে 90°C। আমি কি ওর এই 90°C থেকে হিট কোনো 100°C কোথাও স্টোর করতে পারবো? পারবো না। কারণ হচ্ছে যে আমার এই সিস্টেমটা কারণ কখনো আমার লো টেম্পারেচার থেকে হাই টেম্পারেচার হিট যায় না। আমি যদি এই সিস্টেমটাকে ধরলাম একটু লো টেম্পারেচারে কোথাও যদি একটা স্টোর করতে চাই, ধরলাম আমি এখন রাখলাম 50°C, তখন আমি এই 50°C থেকে যদি আমি এই সিস্টেমটাতে হিট দিতে চাই, অর্থাৎ 85 কিলোজুল ধরলাম এই 50°C এর মধ্যে আছে, এখন আমি যদি এই রিজার্ভার থেকে হিট দিতে চাই, যখন আমার এই সিস্টেমটার টেম্পারেচার 50°C হয়ে যাবে, তখন কিন্তু আর এই সিস্টেমটা হিট নেবে না। কেন নেবে না? স্বাভাবিক ব্যাপার। কারণ হচ্ছে যে যখন আমার এই সিস্টেমটা টেম্পারেচার 50°C হবে তখন কি হবে, এটা একটা থার্মাল ইকুইলিব্রিয়ামে অবস্থায় আসলো, এবং এই সিস্টেমের টেম্পারেচার তখন 51°C হবে না, এবং 90°C আসাও পসিবল না। এক্ষেত্রে আমি বলতে পারি তাহলে আমি এখানে 85 কিলোজুল এটাকে কি করব, এটাকে অবশ্যই আমি কোনো একটা সিঙ্ক রিজার্ভারে এটাকে সিঙ্ক করা লাগবে। ধরলাম এই টেম্পারেচার হচ্ছে 20°C। তাহলে এই যে আমার 85 কিলোজুল এই হিটটা আসলে আমার কোনো কাজে ব্যবহার করতে পারলাম না। এটাকে ওয়েস্ট এনার্জি না, এটা একটা ওয়েস্ট এনার্জি যেটা আমার কোনো কাজে ইউজ করতে পারলাম না। সুতরাং এক্ষেত্রে আমার এফিসিয়েন্সি হচ্ছে আমার 1 মাইনাস কিউটি, আমি অর্থাৎ কি পরিমাণ আমি রিজেক্ট করলাম 85, এবং আমি হিট সোর্স থেকে 100 কিলোজুল হিট গ্রহণ করলাম। এখন আমি এখানে কি পাবো, এই সিস্টেমটার একটা এফিসিয়েন্সি পাবো। আমি আশা করি আমি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। আর এই জিনিসটা এর থেকে ভালো বোঝানো একটু টাফ, অবশ্যই ইউনিভার্সিটি টিচার এর থেকে ভালোভাবে বোঝাতে পারবে, বাট আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো বোঝাতে। হ্যালো, আমি মোহাম্মদ আসিফ ইকবাল। আমার
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে এবং আপনার ফ্রেন্ডের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।